চারিদিকে শুধু শুনি নিন্দুকের নিন্দার ধ্বনি, চারিদিকে শুধু শুনি সমালোচনাকারীদের সমালোচনার ধ্বনি, চারিদিকে শুধু শুনি আর্জেন্টিনা নাকি কমিটির টিম। তো কমিটির টিম হওয়ার জন্য যোগ্যতার দরকার হয়, যে যোগ্যতা আর্জেন্টিনা অনেক আগেই অর্জন করতে পেরেছিল। কিন্তু তোমরা সে যোগ্যতা কখনোই অর্জন করতে পারবে না, কারণ তোমরা গারিবসটা কখনোই কমিটির টিম হতে পারে না। তোমরা বড়লোকস হও এবং মেসির মতো সুন্দর ফুটবল উপহার দাও, তাহলেই তোমরা কমিটিতে অংশগ্রহণ করতে পারবে। আমরা জানি তোমরা কারা, আমরা জানি তোমরা গুপ্ত অবস্থায় থেকে তোমরা সমালোচনা করবে, তোমরা নিন্দা করবে। তো সমালোচনাকারী হয়েও না, তোমরা নিন্দুক হয়েও না। তোমরা মেসির সৌন্দর্য উপভোগ করো, তোমরা মেসির সুন্দর ফুটবল উপভোগ করো। নাচতে না জানলে উঠান বেঁকা লাগতেই পারে, তাই বলে কি আমরা আর্জেন্টিনা নাচবো না? আর্জেন্টিনা প্রিয় টিমের জন্য শুভেচ্ছা।